আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। মিডল ক্লাসের ছোট্ট ফ্রিজ ডেকোরেশনের কিছু আইডিয়া দিব। আমার মতো যাদের ফ্রিজ ছোট্ট তাদের আজকের ভিডিওটি অনেকই কাজে আসবে, কারণ যাদের ফ্রিজ ছোট থাকে তাদের ফ্রিজ ডেকোরেশনের আইডিয়া যদি ভালোভাবে না থাকে, ফ্রিজ অর্গানাইজ করাটা অনেক মুশকিল হয়, জিনিসগুলো ভালোভাবে রাখাই যায় না, কারণ ছোট্ট ফ্রিজে স্পেস কম থাকে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। হ্যালো সবাইকে, কিচেন টিপস সেন্টারে অন্য একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এই কাজটা এখনও করেননি অবশ্যই করে নেবেন, যাতে করে নিত্য নতুন কিচেন টিপস সবসময় পেয়ে থাকেন। পাশে থাকা বেল বটনটাও বাজিয়ে দিবেন, যাতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি তখনই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো ভিডিওগুলো যদি বেশি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই দেখার সুযোগ পায়। আজকে আমার ছোট্ট ফ্রিজটা অর্গানাইজ করব, তাই ভাবলাম যাদের যাদের আমার ফ্রিজটার মতো ছোট ফ্রিজ তাদের আজকের ভিডিওটা অনেকই কাজে আসবে। কারণ ফ্রিজ অর্গানাইজ সম্বন্ধে যদি আইডিয়া না থাকে, ফ্রিজ অর্গানাইজ করাটা অনেক অসুবিধার কাজ হয়ে যায়। কারণ ছোট্ট ফ্রিজে স্পেস কম থাকার জন্য জিনিসগুলো ভালোভাবে রাখাই যায় না যদি ভালোভাবে না রাখেন। তো আমি যেভাবে জিনিসগুলো রাখছি দেখতেই পাচ্ছেন, এই জিনিসগুলো আমি অনলাইন থেকে এনেছিলাম। সেই জিনিসগুলোতে আমি ভেজিটেবলগুলো সবসময় রেখে থাকি। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম, অর্ধেকটা আমার ইউজ হয়েছে, অর্ধেকটা আছে। আমি এভাবে ফয়েল পেপার দিয়ে যে কোনো জিনিস যদি অর্ধেক এভাবে আমার বেঁচে যায়, সেই বেঁচে যাওয়া জিনিসগুলো আমি ফয়েল পেপার দিয়ে রেখে দিই। এতে করে এটাতে আর ফাঙ্গাস পড়বে না, অনেক দিন পর্যন্ত এই জিনিসটা ভালো থাকবে। ফয়েল পেপার এটা কি জিনিস সেটাও বলে দেয়। এই জিনিসটাতে যে কোনো খাবার জিনিস রাখলে খারাপ হয় না। যদি কিনতে চান স্টেশনারি দোকানে গিয়েও কিনতে পারেন, 100-150 টাকার মধ্যে অনেকগুলো পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে অনলাইন থেকেও অর্ডার করে নিতে পারেন। তো এভাবে জিনিসগুলো রেখে দিয়ে উপরে আরও একটি টিস্যু দিয়ে দিচ্ছি। টিস্যু যদি হাতের কাছে না থাকে কাগজ কিংবা সুতির কাপড় দিয়েও পেঁচিয়ে রাখতে পারেন, তবুও কিন্তু ভালো থাকবে। এগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সবজির ভিতরে যেটা ভাস্প হবে সেই ভাস্পগুলো এই টিস্যুয়ে বা সুতির কাপড়ে চুষে নেবে, এতে করে সবজিগুলো টাটকা থাকবে, ভালো থাকবে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা সেট 3টা ছিল, 800 টাকা দিয়ে আমি 3টা কিনে এনেছিলাম। এগুলোতে সবজি রাখলে অনেক দিন পর্যন্ত সবজি টাটকা থাকে, ভালো থাকে, ফ্রেশ থাকে। তো এই সজিনাগুলো আমি এভাবে খোসা ছাড়িয়ে আমি নর্মাল ভিজে রেখে দেব। সজিনা কয়েকদিন পরেই দেখা যায় যে শুকিয়ে যায়। শুকিয়ে গেলে কিন্তু এগুলোর খোসা ছাড়ানো অনেকটাই দিকদার হয়। খোসা ছাড়ানো যায়ই না, কষ্ট হয় অনেকটাই, আর ভিতরের জিনিসগুলো শুকিয়ে যায়। তো সজিনা যখন নিয়ে আসে, সজিনার তো অনেক দাম থাকে, আর এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো খেতে হয়। তো সজিনাগুলো এভাবে যদি ছোট ছোট করে কেটে খোসা ছাড়িয়ে নর্মাল ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে রেখে দেন, অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তো এভাবে আমি সজিনা রেখে দিচ্ছি। মটরশুঁটিগুলো খোসা ছাড়িয়ে এভাবে রেখে দিচ্ছি। এটা 10-15 দিন ভালো থাকবে। মটরশুঁটি আস্ত রেখে দিলে দেখা যায় যে পচে যায়। এই এয়ারটাইট কন্টেনারটা কিন্তু নুডলসের, এটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, এটা আমার কাজে আসলো। এই যে লেবু রাখার জন্য, এটাও কিন্তু বিস্কিটসের একটি এয়ারটাইট কন্টেনার। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদ্রুতে শুকিয়ে নিচ্ছি। এটাতে আমি এভাবে লেবু রেখে দিব। লেবু 1-1.5 মাস পর্যন্ত ভালো থাকবে। লেবু যদি নর্মাল ফ্রিজে এমনিতেই রেখে দেন দেখবেন রস শুকিয়ে যায়। এ হচ্ছে ধনেপাতা। ধনেপাতা তো আমাদের সব সময়ই লাগে। অনেক সময় দেখা যায় যে অনেকগুলো ধনেপাতা নিয়ে এসেছিল, পচে গেছে, যখন দরকার একটিও নেই, সবগুলো পচে গেছে। তো এভাবে রেখে দিবেন, ভালো করে বেছে পচাগুলো ফেলে দিয়ে এয়ারটাইট কন্টেনারের নিচে একটি টিস্যু দিয়ে উপরে একটি টিস্যু দিয়ে রেখে দিবেন। আবারও বলছি, টিস্যু যদি হাতের কাছে না থাকে সুতির কাপড় কিংবা কাগজ দিলেও ধনেপাতা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আদা রসুন পেস্ট করে ডিপ ফ্রিজে আমরা সবাই রাখি, কিন্তু যখন আমাদের প্রয়োজন হয় সেখান থেকে বের করে নিয়ে এসে দেখা যায় যে শক্ত হয়ে থাকে, সেগুলো ভাঙায় যায় না, অনেক কষ্ট হয়। এই সিলিকনের আইস মোল্ডটিতে আমি এভাবে আদা রসুন পেস্ট আর জিরার পেস্ট রেখে দিলাম। এটা আমি 2 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। 2 ঘন্টা পর যখন এটা আইস হয়ে যাবে তখন মোল্ড আউট করে আরও একটি কন্টেনারে রেখে দিব। তারপর আমার কোনো রেসিপিতে দরকার হয়ে থাকলে সেখান থেকে বের করে আস্তে আস্তে আমি দিয়ে দিতে পারবো। এটা কিন্তু অনেক সুবিধা হয়। এই যে দেখতে পাচ্ছেন বিনসগুলো, এই বিনসগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
যে কোনো সবুজ সবজি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। তবু এই বিনসগুলো বাচ্চাদের জন্য ফ্রাইড রাইস কিংবা পোলাও অনেক কিছু এই বিনস দিয়ে করা যায়। এই বিনসগুলো হাতের কাছে কিন্তু সবসময় পাওয়া যায় না, বাজারেও সবসময় পাওয়া যায় না এগুলো। তাই অনেকগুলো যখন নিয়ে আসে এভাবে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখলে আপনার 1 মাস পর্যন্ত ভালো থাকবে। গাজরগুলো একই অবস্থা। গাজরগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। গাজরগুলো এভাবে রেখে দিলে সবসময় টাটকা গাজর খেতে পারবেন। ঘি বানানোর জন্য আমি সর সংরক্ষণ করেছি, 2টি কন্টেনার ভর্তি হয়ে গেছে। তো অবশ্যই একদিন আমার ঘি বানিয়ে নিতে হবে। এভাবে আমি ছোট্ট ফ্রিজটা অর্গানাইজ করে রাখি। মাসে একবার কিন্তু অর্গানাইজ করতে হয়। মাসে যদি না করা যায় দেখা যায় যে এলোমেলো হয়ে গেলে আর জিনিস খুঁজে পাওয়া টান হয়ে যায়, আর জিনিস ঢুকতেও চায় না, একটি ঢুকালে আরও একটি পড়ে যায়। ফ্রিজের নিচের দিকটা অবশ্যই লক্ষ্য করবেন। এখানে যে ফ্রিজের সাথে একটি বড় সড়ো ভেজিটেবল রাখার জন্য জিনিসটা থাকে সেটা কিন্তু আমি বের করে ফেলেছি, কারণ সেটা অনেকটা স্পেস দখল করে থাকে। সেই জন্য ফ্রিজের স্পেস আরও কম হয়ে যায়। আর এই তাকগুলো যে আছে, একটি তাক কিন্তু অলরেডি আমার ভেঙে গেছে, সেই জন্য আরও বেশি অসুবিধা হয় ফ্রিজ অর্গানাইজ করতে গিয়ে। তো আমার মতো কেউ করবেন না, সেটা পরিষ্কার করতে গিয়েই কিন্তু ভেঙে গেছে। তো আমি এভাবেই ফ্রিজ অর্গানাইজ করে থাকি সব সময়ই। আশা করছি মিডল ক্লাসদের আমার এই ফ্রিজ অর্গানাইজের আইডিয়াটা অনেকই উপকারে আসবে। ফ্রিজে অবশ্যই একটি লেবুর টুকরো রেখে দিবেন, এতে করে ফ্রিজ সব সময় ফ্রেশ থাকবে, ফ্রিজে কখনো দুর্গন্ধ আসবে না। অবশ্যই লেবুর টুকরো, কমলা লেবুর খোসা এগুলো ফ্রিজে রেখে দিবেন। আজকে ভেজিটেবল অর্গানাইজেশন আইডিয়াটা আমি শেয়ার করলাম। সবগুলো শেয়ার করলাম না, কারণ সবগুলো শেয়ার করতে গিয়ে দেখা যায় যে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। বড় ভিডিও ভিউয়ার্সদের জন্য বিরক্তিদায়ক। তাই সেই কথা মাথায় রেখে আমি ভিডিওটা অত বড় করছি না। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিও দেখলে আপনারই লাভ হবে, কারণ অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করা হয়েছে। এই সিলিকনের মোল্ডটাতে যে আদা রসুনের পেস্ট আর জিরার পেস্ট রেখেছিলাম 2 ঘন্টা পর, এগুলো এখন মোল্ড আউট করে অন্য একটি এয়ারটাইট কন্টেনারে রেখে দিব। সেখান থেকে বের করে আমার যখন প্রয়োজন হয় তখন আমি দিয়ে দিতে পারবো। যখন আস্ত একটি লাগবে দিয়ে দিব, যখন অর্ধেক লাগবে এভাবে টুকরো করে ডালের মধ্যেও দিয়ে দিতে পারবো। তো কতগুলো ছোটোখাটো জিনিস কিন্তু আমাদের কাজ অনেক হালকা করে দেয়। অবশ্যই সেই জিনিসগুলো কিনে নেওয়া উচিত। যারা একা হাতে কাজ করে তাদের তো কাজের প্রেশার অনেক বেশি থাকে, তারা এই জিনিসগুলো কিনে নিতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা অনেকেরই কাজে আসবে। ভিডিও ভালো লাগলে কিচেন টিপস সেন্টারের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।